আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো প্লেনে কিভাবে ওঠে। আমরা এখন সিঁড়িতে আছি, প্লেনের সিঁড়ি দিয়ে আমরা ভিতরে যাইতেছি। চেষ্টা করব প্লেনের ভিতরে কিছু অংশ দেখাতে। এই তো প্লেনের গেট দিয়ে আমরা ঢুকতেছি। প্লেনের দরজায় টেলিফোন আছে। এই যে আমাদের এক ম্যাম সিট, উনি সিট দেখাইতেছে। এটা প্লেনের ভিতরে সিট। ট্রেনের ভিতরে সিট। আমার টিকিট 8A আমার সিট নাম্বার। অনেক দর্শক বা অনেক যাত্রী প্লেনে উঠেছে। আমরা চেষ্টা করব কিছুটা জিনিস দেখাইতে। ইনি আমার সাইডের সিটে বসে আছেন। একজন ইন্ডিয়ান নাগরিক। এনার সিট হলো আমার ডাইন সাইডে, কিন্তু উনি আগেই আমার সাইডে বসে রয়েছে। এখন আমার সিটে উনি আসবে, আমার সিটে আমি বসবো। এটা সিটের পিছনে। এটা ট্রেনের সামন দিকে, আমরা যেখানে বসছি তার সামন দিকে। ইনি এক আপু, প্লেনের তার দায়িত্ব। ওনারা সিট দেখে দেয় এবং বিমানের যত প্রকার কাজ কাম আছে ওনারাই করে। এটা হলো আমার পিছনে এখনো অনেক সিট বাকি। অনেক ধরনের লোকজন, অনেক ধরনের দেখার মতো দৃশ্য। অবশ্যই ভালো লাগবে। যে বন্ধুরা প্লেনে ওঠেন নাই, দেখলে তাদের অবশ্যই ভালো লাগবে। একটা জিনিস বলি, আপনি যদি না বোঝেন অবশ্যই ম্যামেরা আছে, তাদেরকে জিজ্ঞেস করলে অবশ্যই আপনার বলে দেবে সব। ধন্যবাদ।